হ্যালো বন্ধুরা, অনেক দিন পরে আমি একটা নতুন ভিডিও নিয়ে ফিরে এসেছি। তোমরা কীভাবে নিজের মোবাইল দিয়ে মাইলস্টোন ডাউনলোড করে প্লে বাটনের মতন বানাতে পারবে। ফার্স্টে চলে যাবো মোবাইল স্ক্রিনে, প্লে স্টোর ওপেন করে সার্চ করবে টিউববাডি। আগে থেকে ইনস্টল আছে বলে তাই ওপেন দেখাচ্ছে, তোমরা ওপেন করে সাইন ইন গুগল অ্যাকাউন্ট, এখানে দেখাচ্ছে ভিডিও ভিউ সাবস্ক্রাইবার। এখানে টোটাল ভিডিও চেক করতে পারবে। সাইডে টোটাল কমেন্ট চেক করতে পারবে। মিডিলে টপিতে এখানে টোটাল মাইলস্টোন চেক করতে পারবে তোমরা। মাইলস্টোনে ক্লিক করে দুটো অপশান আছে, সেভ টু ফটো, শেয়ার। তোমরা ডাউনলোড করতে চাইলে সেভ টু ফটো। এবার ডাউনলোড হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ এতে ওয়াল হ্যাঙ্গার সিস্টেম আছে। এর সাইজ 12 ইঞ্চি বাই 13 ইঞ্চি। পুরোটা সিলভার প্লে বাটনের মতন দেখতে লাগছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন, কমেন্টে জানান কেমন লাগলো। ফিরে আসবো নেক্সট ভিডিও।